नमस्कार दोस्तों, हम आ गए हैं नया वीडियो लेके। कमांडो रुद्राक्ष जो बैट मेरा है, वही बैट कैसे है दिखाएंगे आपको। ये है रुद्राक्ष वाला बैट, ये पूरा 100% माइंडिंग। वो स्टिकरिंग देखो इसका, ये रुद्राक्ष वाला बैट, इसका एंगल देखिए, बहुत ही ज़बरदस्त एंगल है। और हमारा जो कंपनी है, सभी यही तरह के बैट बनाते हैं। और हम लोग का कंपनी जितना हो सके अच्छा काम करने के लिए बैट बनाते हैं, अच्छा सिक्स लगाने के लिए बैट बनाते हैं। और अच्छा दिन, एक महीना, दो महीना, चार महीना, पाँच महीना खेलने के लिए जो बैट होता है, तो यही बैट है। ये बैट लेके जाओ, उसके बाद सालों वर्ष साल खेलो, ये बैट फटने का कोई चांस ही नहीं है। और हमारा बैट में ज़्यादा बाइंडिंग करने नहीं होगा। हम अभी खेल रहे थे माट पे, उधर दिखा दे भैया, थोड़ा माट दिखा दे, उधर खेल हो रहा है, ठीक है ना। उधर खेल हो रहा है, अभी खेलने का टाइम है, थोड़ा सोचा एक तो वीडियो कर लें आप लोग के लिए। तो ये बैट ज़्यादा बाइंडिंग करना नहीं होगा, ठीक है ना। ये जो बैट देखो, इस बैट पे सिर्फ यहाँ एक तो बाइंडिंग है और यहाँ एक तो बाइंडिंग है। और अलग जो कंपनी का जो बैट है ना, वो एक दो तीन चार पाँच ऐसा बाइंडिंग करता है। लेकिन मेरा जो कंपनी है रुद्राक्ष वाला कंपनी, कमांडो का जो कंपनी है, कमांडो कंपनी का, ये रुद्राक्ष बोलो और कमांडो बोलो, ये बैट पे ज़्यादा वाइंडिंग करने के लिए ज़रूरत नहीं है। और बैलेंस, ये ZYX का माल है, इसका बैलेंस 100% रहेगा। ZYX का जो माल है ना, ये बैलेंस 100% बैलेंस इसका दिया हुआ, ये बैट का, ये इसका देखो बैलेंस, देखो पहले बैलेंस देखो इसका कितना अच्छा बैलेंस है। और ये कलर का काम नहीं है, ये बैलेंस का काम है। और स्ट्रोक जो है ना, ये डीप ज़्यादा नहीं है, ये वाला जो डीप है ना, ये ज़्यादा नहीं है। और 1050, और मैं तो, आप मेरा सभी वीडियो में देखा ना, मैं 1020 से 1070 तक नीचे यही बैट बनाता हूँ, 1020 से 70 तक यही बैट मैं तैयारी करता हूँ। तो ये बैट भी देखिए, एक और बैट दिखाता हूँ, ये कमांडो। कोई कोई कंपनी क्या करता है, दिखा रहा हूँ आपको, ये कवर, एक कवर का रेट 100 रुपया दाम है, 100 रुपया, 100 रुपया, 80 रुपया, 90 रुपया, ये कवर का दाम है, ठीक है ना। जो रेट है इसका इतना है। तो मेरा ज़्यादा अच्छा वाला कवर हम नहीं यूज करते हैं, तो अच्छा वाला इस बार भी आ जाएगा तो तब दे देंगे आपको लोग को। तो कंपनी क्या करता है, ये जला हुआ, ये पूरा फायरिंग बैट है, ये देखो, ये कमांडो का भी ये मिलेगा आपको, ये रुद्राक्ष वाला भी मिलेगा, ये फायरिंग बैट है। फायरिंग क्या हो बैट, ये एक मैंने 10-15 सेकंड, 20 सेकंड में फायरिंग हो जाता है पूरा टोटल बैट में। कोई कोई कंपनी क्या करता है, वो तो फायरिंग कर रहा है, उसके बाद बैट का थोड़ा मैंने जो टेम्पर ना हो, थोड़ा बुरा हो जाता है। तो ये 15-20 सेकंड में फायरिंग हुआ बैट। तो पूरा एंगल देखिए, ये जो चार पांच लेके आया है, जो इसलिए आप लोग सोचेंगे बताओ ये चार पांच ही अच्छा बैट है, वो नहीं है, ऐसा ही बैट पूरा टोटल बैट ऐसा है, टोटल बैट मेरा ऐसा बन रहा है अभी। और बुरे बैट पे मैं स्टिकर नहीं लगाता हूँ, ऐसे ही लेके जाता है आदमी लोग, जो बुरा बैट है ना मेरा, वो ऐसे ही लेके जाता है। तो वीडियो में मैं बहुत दिन बाद आया हूँ, ये एक टू बैट देखो, इसका पॉलिश भी देखो, पॉलिश ये भी देखो, ये बाइंडिंग हुआ बैठे, थोड़ा टोगार्ड लगा हुआ, ये देखा टोगार्ड भैया, देखा ये टोगार्ड देखो, ये हमारा टोगार्ड इधर ऐसे ही लगता है। इसका जो बैट है ना, ये बैट बहुत ही ज़बरदस्त बैट है। इसका ग्लेज, ग्लेज का काम नहीं है, लकड़ी का काम नहीं है, उसके पास बैलेंस देखो, बैलेंस बहुत ही ज़बरदस्त, मैंने पकड़ने के बाद सोचो कि ऐसे ही छो छे हो जाएगा, ठीक है, बहुत ही
सुंदर और जबरदस्त बैट है रुद्राक्ष वाला। ये कमांडो में भी आएगा, ब्लैक कमांडो भी आता है। तो आप लोग मेरे को कॉल कीजिए, उसके बाद कॉल करने के बाद जो ये तो जिस जिस जगह में मेरा दिया हुआ होलसेलर को ना, होलसेलर डिस्ट्रीब्यूटर जो लेना चाहते हो उसको, उसके लिए भी हमको कॉल करिए, हम दे देंगे, दिक्कत की बात नहीं। उधर ये बैट को किसी के पास नहीं जाएगा, आपका पास जाएगा, ठीक है। तो और जो एक पीस दो पीस लेना है तो हमको कॉल कीजिए, हम अच्छा वाला बैट ही भेज देंगे, ओके। और हमारे এটা পশ্চিম বাংলায় হয়, ঠিক আছে। এবার পশ্চিম বাংলায় হয় আমাদের এই ব্যাটটা, কারখানাটা পশ্চিম বাংলায় আছে, এটা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে বালিগড়া বলে একটা জায়গা, বালিগড়ার উড়িষ্যা বর্ডারের কাছাকাছি। তো আমি কিন্তু সত্যি কথা বলতে উড়িষ্যা আর বেঙ্গলের কিছুটা, মানে উড়িষ্যাটা অ্যাকচুয়ালি বেশিরভাগ ছেলেরা উড়িষ্যার দিক থেকে নিয়ে যায় আমার এখান থেকে, উড়িষ্যা কাছে হয়। তো তো আমি চাইবো, মানে বেঙ্গল ছেলেদের জন্য বলছি যে ব্যাপারটা হচ্ছে অনেকে অনেক ব্যাট ইউজ করেছে, তো আমি এবারের মতন বলছি সিজিন আসছে, একবার কমান্ডো বা রুদ্রাক্ষ ব্যাট একবার নাও, আমি বারবার বলছি না, একবার মাত্র একবার আমাকে চান্স দাও। ওই চান্স দেওয়ার পরে এবার তারপরে ব্যাপারটা বুঝতে পারবে যে ভালো খারাপটা ব্যাপারটা বুঝতে পারবে। আমাকে যদি না নিয়ে বুঝতে পারবে না তাহলে কিছু আর কি, কমান্ডো নিবে না বা রুদ্রাক্ষ নিবে না। এবার আদার্স কোম্পানি তুমি একবার নিয়েছো বা চারবার নিয়েছো পাঁচবার নিয়েছো আলাদা জিনিস, একবার কমান্ডো কোম্পানির ব্যাট রুদ্রাক্ষ বা কমান্ডো নিয়ে দেখো, এবারে তারপরে দেখা যায় ব্যাপারটা। এখন আমাদের ব্যাটও কিন্তু 1 কেজি 20 গ্রাম 30 গ্রামের ব্যাট তৈরি করা হচ্ছে আর কি, ঠিক আছে। যার বেশিরভাগ এখন 1 কেজি 20 গ্রাম 30 গ্রামের ব্যাট তৈরি হচ্ছে, সব কিছু যত রকমভাবে মেশিন আছে সব নিয়ে আসা হয়েছে। তো একবার চান্স দাও, ঠিক আছে। বেঙ্গলের রাউন্ড আর্ম কিছু ছেলে আছে, ভালো ভালো ছেলে, কিছু ছাটাতেও ভালো ভালো ছেলে আছে। তো আমাদের ঝাড়গ্রামেও খুব ভালো ভালো ছেলে আছে, ওরা অনেকে অনেক ব্যাটে খেলে, আমিও দেখি। তো তো আমি মানে আমি চাইবো ছেলেগুলো যারা যে ব্যাটে খেলো, ওরা যখন যদি ব্যাট খেলো নেওয়ার আছে তাহলে আমাকে একবার চান্স দিবে, একটা বার মাত্র নাও আমার ব্যাট। আর দামের যে কথাটা বলছি, দামের এই যে ব্যাট, এইটা আলাদা কোম্পানি যখন লাগায়, এটা যখন আলাদা কোম্পানি যে কোনো কোম্পানি লাগায় যখন পেশাল ফেশাল বলে, ওরা এই ব্যাটটি 4,000 কে 4,500 এরকম টাকায় বেগে। আমাদের কিন্তু কোম্পানি ওই যে রেট আছে ওই রেটই রাখা হয়েছে, ঠিক আছে। যে রেটটা তোমরা নিয়েছো ভিডিওতে ওই রেটটা বলা ঠিক হবে না আমার, তো যে রেটটা আমরা রেখেছি ওই রেটেই এই ব্যাট পাবে তোমরা। কিন্তু ব্যাটের মান প্রচুর ভালো হয়ে গেছে এখন, আগের থেকে ব্যাটের মান দেখেছো, ব্যাটের কোয়ালিটি দেখো, ব্যাটের মানে সব কিছুটা ব্যাপারটা আর কি। এটা আরেকটা স্টিকার লাগানো হয়নি এখানে, ওই যে রুদ্রাক্ষের এই ব্যাটের রুদ্রাক্ষ কিন্তু স্টিকারটা লাগানো হয়নি, এই যে রুদ্রাক্ষের যে স্টিকারটা মাঝখানের এটা লাগানো হয়নি, ওকে। কিন্তু ব্যাট একদম 100% ব্যাট এখন আমার কাছে হেভি পাবে, হেভি ব্যাট যেটা বলা যায় একদম 100% দিয়ে বলছি আমি। যদি কেউ অনেক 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 কোম্পানি ইউজ করেছে তো আমি বারবার অনুরোধ করব, একবার কমান্ডো বা একবার রুদ্রাক্ষ নিয়ে দেখো, একবার মাত্র চান্স দাও আমাকে, তারপরে দেখো। কিন্তু মু কইমি উড়িষ্যা পিলা মেনকুটে কইমি, উড়িষ্যা পিলা বহুত প্রেম দিয়েছে এই ব্যাটরে। আর সত্য কথা কইতে উড়িষ্যারে মোর ব্যাট মিনিমাম পার ডে মিনিমাম কমে 10টা পিস 15টা পিস উড়িষ্যারে যায়, মানে কমরে বহুত প্রেম উড়িষ্যার। যে প্রেমটা মু পাইছি একচুয়ালি কোম্পানি মু চালাই পারতে নি যদি উড়িষ্যা পিলা মানে প্রেম করতে, আর উড়িষ্যা যেমনি প্রেম করেছি সে প্রেমর মু মান রাখিছি তার মুখে ভলিয়া। মানে উড়িষ্যার যে বেশি ছাটা বল খেলা হয়, সেই ছাটা বল পাই, ছাটা বল পাই মু তাঁকরকু যে পরিষেবা দিয়েছি ব্যাটর, গোটে গোটে পিলা গরিব পিলা, গোটে গোটে গরিব পিলা পয়সা পত্র যার কম আছে সে এই ব্যাট লাইক সাকসেস হয়েছে। কেমতি বহুত বড় বড় কোম্পানি কিস করে না, হালকা করে দিয়ে ব্যাট একদম পুরো টোটাল হালকা করে দিয়ে, সেটা কিস হচ্ছে গোটে মানে মাস বি জীবনে খারাপ হয়ে যাবে। মু তো জানে ব্যাপারটা গোটে মাস বি জীবন, কিন্তু মো উড়িষ্যা পিলা পাই যে ব্যাট মু তৈরি করেছি মু নিজে বি মু গর্বিত তো সেটারে, যে তাকর গোটে সিজন কি গোটে গোটে পিলা 2 সিজন বি গোটে গোটে ব্যাটরে খেলেছে, 2 সিজন 3 সিজন গোটে গোটে ব্যাটরে খেলেছে। তো সেইপাই তো উড়িষ্যা পিলা বহুত প্রেম পাইছি, মু অবশ্যই প্রেম ভেবি পাইছি। আর আমি বেঙ্গল ভাইদের বলবো যে অনেক ব্যাটে অনেকে খেলেছো, অনেকদিন খেলেছো, আমিও একজন প্লেয়ার ছিলাম, আমিও অনেক ব্যাটে খেলেছি, অনেক কোম্পানি ব্যাটে। তো আমি চাইবো আমার তৈরি করা ব্যাট তোমরা এক দুবার নিয়ে দেখো আমার তৈরি করা ব্যাট, তারপরে দুবারের কথা ছাড়ো না, একটিবার নাও তারপরে তুমি বুঝতে পেরে যাবে যে ব্যাটটা খারাপ না ভালো কি না বুঝতে পেরে যাবে। আমাদের এদিকে তো ছোটো ছোটো মাঠে খেলা হয় অ্যাকচুয়ালি, বেঙ্গলে অ্যাকচুয়ালি ছোটো ছোটো মাঠে খেলা হয়,
খেলা হয়তো অ্যাকচুয়ালি আমি এটাতে আবার মানে বেসবি আমি বলতে চাইছি না, কিন্তু বেঙ্গলে আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের মাঠ কিন্তু বড়, সেটা নিয়ে আবার মানে কোনো গল্পই নেই সেখানে। এবার উড়িষ্যাতে যেসব বড় বড় মাঠে খেলা হয় না, ওইসব মাঠে এইসব ব্যাট বড় বড় ছয় হয়, তা বলে এই বলবো না যে বেঙ্গলে বড় বড় মাঠ নেই বা বড় বড় ছয় মারে না, ওটা আলাদা জিনিস। আমি প্রেম দুজনকে করি সেটা নিয়ে অসুবিধা এতটুকু কিছু নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেক কোম্পানিকে তোমরা চান্স দিয়েছ, তো আমারও একটা অনুরোধ যে একবার রুদ্রাক্ষ ব্যাট নাও, তারপরে খেলাটা তুমি খেলো, তারপরে বুঝতে পারবে যে আমি ভুল বলছি না ঠিক বলছি। একবার একবার অনলি ওয়ানবার, ওকে ঠিক আছে, ভিডিও ছোটো করলাম, ওকে। আর সবাই ভালো থাকো, আর রুদ্রাক্ষ আর কমান্ডো ব্যাট আমার যতটা পারি ভালো রাখার মানে ভালো তৈরি করার চেষ্টা করছি। আর আমি কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, আমি মানে আমাদের লেভেলের ছেলেদের জন্য ব্যাট বানাই, আমি কিন্তু হাই লেভেল মানে যারা কোটি কোটি ওই সব ছেলেদের জন্য আমি ব্যাট বানাই না, এটা একটা প্রথম জিনিস বলে দিচ্ছি এখান থেকে। কেননা মানে আমাকে দেখতে হয় নিচ লেভেলের থেকে আমাকে খুব ভাল লাগে, যে আমি যদি ওদেরকে পরিষেবাটা দিতে পারি না আমার মন থেকে শান্তি পাই। তা বলে এই না যে আমি মানে এই ব্যাটটা কোনো বড়ো বাড়ির ছেলে বা দিতে পারবো না, কিন্তু বড়ো বাড়ির ছেলেরা পাঁচটা আমার একটা ব্যাট কেন, সে পাঁচটা কোম্পানির ব্যাট রাখতে পারবে, কিন্তু একটা মধ্যবিত্ত বা নিম্ন পরিবারের ছেলে যারা খেলাকে ভালোবাসে যারা ক্রিকেট খেলে, ওরা বছরে একটাও কিনতে পারার মতন ক্ষমতা নেই, এরকম আছে। তো তাদের জন্যই আমি ব্যাটটা তৈরি করি, এটা হচ্ছে রুদ্রাক্ষের গ্যারান্টি অ্যান্ড কমান্ডোর গ্যারান্টি, কমান্ডো অ্যান্ড রুদ্রাক্ষের গ্যারান্টি, এটা এটার জন্যই আমি ব্যাট বানাই। বাই বাই, আজকে ভিডিওর জন্য এইটুকু, নমস্কার।